প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন দু সালে সরকার বিরোধী আন্দোলনে বিএনপি জামায়াত শুধু আগুন সন্ত্রাসী করেনি দেশের হাজার হাজার গাছ কেটে ধ্বংস করেছিল তারা প্রধানমন্ত্রী বলেন পরিবেশ রক্ষায় বেশি করে গাছ লাগানো প্রয়োজন উন্নয়ন পরিকল্পনায় প্রকল্পগুলোকে প্রাধান্য দেওয়ার কথা জানান প্রধানমন্ত্রী রিপোর্টে বিস্তারিত রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও মাসব্যাপী বৃক্ষমেলার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুষ্ঠানে বন্য প্রাণী সংরক্ষণের জন্য বঙ্গবন্ধু পুরস্কার জাতীয় পরিবেশ পুরস্কার এবং বৃক্ষরোপণের জন্য প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার তুলে দেন বঙ্গবন্ধু কন্যা গাছ কাটতে হলে তিনগুণ গাছ লাগানোর আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন সরকার পতনের আন্দোলন করতে গিয়ে হাজার হাজার গাছ ধ্বংস করেছিল বিএনপি জামাত আমাদের বৃক্ষরোপণ প্রকৃতি পরিবেশের সংরক্ষণ এবং উন্নয়নের একটা ধারাবাহিক প্রক্রিয়া দু হাজার এক থেকে দু হাজার ছয় মেয়াদে বিএনপি জোট বা পরবর্তী দু বছরের তত্ত্বাবধায়ক সরকারের সময় এই ধারাবাহিকতা কিন্তু রক্ষা করা হয়নি শুধু তাই না আপনারা দেখেছেন দু হাজার তেরো সালে সরকার উৎখাতের আন্দোলনে নামে অগ্নি সন্ত্রাস করে মানুষকে যেমন হত্যা করা তাছাড়া আমাদের বাস ট্রাক গাড়ি রেল লঞ্চ সেগুলি আগুনিয়ে চালিয়ে দেওয়া আর বৃক্ষ নিধন করা হাজার হাজার বৃক্ষ লক্ষ লক্ষ বৃক্ষ তারা দেয় বিএনপি এরা সেই সময় এ সময় জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় সরকারের পরিকল্পনা তুলে ধরেন প্রধানমন্ত্রী জানান এবছর দেশে আট কোটি আটত্রিশ লক্ষ গাছ রোপণ করা হবে তাছাড়া দু হাজার নয় থেকে তেইশ পর্যন্ত এগারোটি আইন নীতিমালা বিধিমালা প্রবিধান প্রণয়ন করি এছাড়া আমরা দু হাজার একুশ থেকে দু হাজার ছত্রিশ পর্যন্ত পনেরো বছর মেয়াদী জাতীয় সংরক্ষণ কৌশল প্রণয়ন করেছি আমরা শুধু এই সকল আইন বা বিধি প্রণয়ন করেই বসে থাকি সকল বাস্তবায়নের কাজও আমরা শুরু করেছি আমরা দশটি বিশেষ উদ্যোগের একটি হল পরিবেশ সুরক্ষা আমাদের দেশে তেরোটি এলাকাকে পরিবেশগত সংকটাপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করি এর প্রতিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য বিভিন্ন কার্যক্রম আমরা বাস্তবায়ন করে যাচ্ছি বন্যপ্রাণী প্রাকৃতিক সম্পদ ও জীববৈচিত্র্য রক্ষায় দুই হাজার সাল থেকে দুই সাল পর্যন্ত সরকারের নেয়া নানা উদ্যোগের কথাও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্মার্ট মুহিবুল্লাহ মুহিব বাংলা ভীষণ ঢাকা